সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমালেন লালন সম্রাজ্ঞী ফরিদা পারভীন। তার প্রণয়ে সঙ্গীতাঙ্গন আজ স্তব্ধ। দীর্ঘ ৫৫ বছরের সঙ্গীত জীবনের পর্দা নামালেও তার ধারণকৃত কণ্ঠ বাঙালির মনকে প্রশান্তি দেবে যুগের পর যুগ। ফরিদা পারভীন ১৯৫৪ সালে নাটোরের সিংড়ায় জন্ম নেন। পরিবারেই ছিল সঙ্গীতের পরিবেশ। দাদি গান করতেন, বাবার ছিল গভীর অনুরাগ। ছোটবেলা কেটেছে মাগুরায়। তিনি ছিলেন চঞ্চল প্রকৃতির শিশু। দাদা নানা বাড়ির মাঝের নদী পার হয়ে খেলাধুলায় মেতে উঠতেন মামাতো ভাই বোনদের সঙ্গে। স্কুল জীবনের শুরু মাগুরাতেই। সঙ্গীতে হাতেখড়ি ওস্তাদ কমল চক্রবর্তীর কাছে। বাবার চাকরির কারণে বিভিন্ন স্কুলে পড়াশোনা করলেও দীর্ঘদিন ছিলেন কুষ্টিয়ায়। সেখানকার মীর মোশাররফ হোসেন বালিকা বিদ্যালয় থেকে এসএসসি, কুষ্টিয়া গার্লস কলেজ থেকে এইচএসসি ও স্নাতক সম্পূর্ণ করেন তিনি। ১৯৬৮ সালে মাত্র ১৪ বছর বয়সে রাজশাহী বেতারে নজরুল শিল্পী হিসেবে তালিকাভুক্ত হন। প্রথমে গেয়েছেন নজরুল আধুনিক ও দেশাত্মবোধক গান। তার কণ্ঠে গাওয়া এই পদ্মা, এই মেঘনা এখনো স্মৃতিকাতর করে সঙ্গীত প্রেমীদের। স্বাধীনতার পর কুষ্টিয়ায় পারিবারিক বন্ধু মোকসেদ আলী সাইয়ের কাছে লালন গীতির তালিম নেন। পরে খোদা বক্স সাই, ব্রজেন দাস, ইয়াসিন সাই, করিম সাই সহ আরো অনেকের কাছে লালনের গান শিখে তিনি আত্মনিয়োগ করেন লালন সঙ্গীত। তো আমার গুরু মোকসেদ আলী সাই তিনি আমাকে বারবার বলবার চেষ্টা করেছেন যে আমি যেন সাইজির গান করি। তার অনুপ্রেরণা ছিল সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান। রেডিওতে তার কণ্ঠ শুনে ফরিদা মুগ্ধ হতেন, যদিও নাম জানতেন না তখন। ব্যক্তিগত জীবনে ফরিদা পারভীনের প্রথম স্বামী ছিলেন প্রখ্যাত গীতিকার ও শিল্পী আবু জাফর। সেই সংসারে তাদের ৩ ছেলে ও ১ মেয়ে। পরে তিনি বাঁশি শিল্পী গাজী আব্দুল হাকিমকে বিয়ে করেন। ফরিদা পারভীন শুধু দেশে নয়, বিশ্ব দরবারেও ছড়িয়ে দিয়েছেন লালনের বাণী। জাপান, সুইডেন, ডেনমার্ক, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বহু দেশে গেয়েছেন লালনের গান। সঙ্গীতে অবদানের স্বীকৃতি স্বরূপ তিনি পেয়েছেন ২১ পদক, পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং আন্তর্জাতিক অঙ্গনে মর্যাদাপূর্ণ ফুকুওকা পুরস্কার। শনিবার ১৩ সেপ্টেম্বর রাত ১০টা ১৫ মৃত্যু হয় ফরিদা পারভীনের। তার মৃত্যুতে লালন সঙ্গীত হারালো এক সুধাময় কণ্ঠ, আর বাঙালি হারালো এক সাংস্কৃতিক সম্পদ। জুনায়েদ আহমেদ, বাংলা টিভি। এমন ঘর শূন্যের উপর পর্যন্ত